হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। ফ্যানের স্ট্যান্ড ফ্যানের 120 ওয়াট জিএফসি অন্যান্য ফ্যানের যে রেগুলেটরের থাকে, রেগুলেটরের গিয়ারের সমস্যা হয়েছে, যার জন্য হলো কার্বন জনিত কারণে হয়তো এটা অন হচ্ছে না। এটা আমরা খুলে দেখব এবং কি সেটা মেরামত করব। ভিডিওটা দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন। ধন্যবাদ।